শুরু একটা আল্লাহ প্রথমে ওয়াও একটা প্রথমটাই ওফ চিকেন নাগেট এই যে ওকে আমি এখন শুরু করলাম এবার পামুই কিক ছবির মতো একটা ফাল দিছে বুতালটা ঘুমে কি রাত হে দুগুনা গলি এই যে হয়েছে দি শেট আহা এবার রুই তুইব 100% লিখে রে একটু লিখে দেখি দেখো ওই গেছে একটা ড্যাম ইট দুন গেমে ধরে খেলাম নি একটা ওরে ভাই কি কো বললে এটা শো হাই হাই তিনটা পাইছি আমি 1 2 3 আচ্ছা এখন এগুলো তিন নাগেট চিকেন নাগেটস দোয়া চাই দোয়া কি জানি মনে মনে আমার নামে বদ্ধ করতেছি হইতাছে আমি দোয়া কি করতেছে দেখি কইতাছে দেই তিনটা পাইছি এবার গাদি বিসমিল্লাহ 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 হবে আর বিসমিল্লাহ কাম হইলা এটা বিসমিল্লাহ কাম হবে না ভালো এইছে এটা পায়ে হলো জলবো গে না এটা ঠিক করছে জোরে গম করে এটা লাগে সমস্যা হইতাছে না ভাই थोड़ा सा गलती लगे এরকম বুঝলাম না আমি ব্যাকবার পাইছেন দেখে বেশি সব অন্য দিকে তাকাও সব অন্য দিকে তাকাও আমার নজর দিও না কেউ কি একটা অবস্থা বিচারক আছে না ওই যে বিচারক দামি তো ও এখন এরপর থেকে বইয়া মারলে ওতে ভাই শিওর বইসা মারা মারো দেই আই রে আমার টাকা দিয়ে সব ঠিক করে আই রে আমি একটু বই মারি দিই গাইস প্রথম একটা পাইলাম এই বই বলো তো একটা না না বই মারুন যাও না তারা মারো একবার চলে আমি একবার বাঁচছি এটা কোন নিয়ম রে ভাই এটা বুঝলাম আমি ঘটনা কি খাওয়া খাই এবারে দূর দা আমি একটা বই আমি আবার এগেন মারতে পারবো এটা আমার নিজে করে দাঁড়ায় এটা ডিসকুয়ালি হয়ে গেছে ডিসকুয়ালিফাই হইলে তো আর হইব না ওই দর্শককে দিতেই হতো গার্লিক সসটাকে অনেক মিস করতে যেগুলো বাস গার্লিক ওহো সস না আছে খাইবে সস কই পডিয়াম ছাড়া কই বলতো দর্শককে রাখ কর সস কই সস নাই আমি
আজকে পেটা হুবাই দেবো পেটা হুবাই দেবো আরেক কই দিই আমি তো একবার তিনটা পাইছি আমার এখনো আমি দুইটা দুটা মেরে দিছি ওরে আমার দুইটা এখনো আছে এরকম একটা মেরে দিছি পানি কম হয়ে গেছে মনে নাই এক এ বয়া ওই বয়া দুই তোমার এখানে একটা বাদ করো ওই মারো না ইয়ে একবার তোমার একটা পাইছো এটা বাদ এটা মারতে পারবো দুইটা মারতে পারবো আচ্ছা, আমি কিন্তু বসে একবার পারি না কত তো লাগে হইলই না পরে বাকি আগে হইতেছে দুই না গেছে আমি কোথায় যাবো বাসা ভাগে গেছ তারপরে রাখুন দে ও তোর কথা কোথায় যাবো তিনটা হয়ে গেছে গাই চারটে হয়ে সেটি খাই তারপরে আবার কি করবো দোয়া করা শুরু করছে আমার অডিয়েন্স আমার দোয়া করছেন খেয়ে লেছি অলরেডি তিনটা এই যে আমার তিনটা কদিন দেখি সাতটা আমার কিন্তু কথা দুইটা আছে কি পামুই না একটাও প্লেট খালি হয়ে যাবে মারো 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 আজকে ব্রাদার সাথে দিলে আমি আরেকবার মারি না এটা হইব না, এটা sound- পেটা হুবাই নো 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 পুরো sound নো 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 স্যাক্রিফাইস বাহ আমি বের করা ভাই ভিডিও পাইছো বেশি ধরো দাহাই দেখো আমার দিলে আরেকবার চান্স দিও না পারলে নো নো ওয়ে দাও। এটা কোনো কথা এটা সাউন্ড দেওয়া দরকার নো দেওয়া দরকার না নো তো ওই বুঝছি আপনারা বুঝছি নো চান্স আমি পরে খাম One time. তিনটা খেয়ে লেছি আমার আর ডাবল ডাবল সাউন্ড দেওয়া দরকার ওই তুলে রে যা এবার না পাইলে আমি আর খেলুম না বাদ আপনি না হলে এমনিতে খেলা শুরু করুন এই এই পারছো পারছো এটা কোন কথা হবে না সুফি না সাইডটা নোকে কি নিরপেক্ষ থাকবা খালি গেছিল না আমি তো ভিডিও করছি এবার কব না আমার এবার কব না আমার। ব্যাপার না এই যে দেখো আমার লাগে সবাই তো কথা আছে সবাই আমার দিকে চাই রইছে আমি একবারে চাই রইছে আমার দিকে এগুনি হলো আমার ট্রফি 1 2 3 আরেকটা আছে ফ্যাটের ভিতরে একবার ঠিক করলাম আর বললাম দাও দাও তোমার দিকে আসেনি বাজার এখন আমার আর হবে না সামথিং এক দুই তিন আরেকটা মালে শেষ না আর দুইটা আছে ঠিক আছে আমার দুইটা আছে